আপাতত যে দীর্ঘদিন ধরে পালন করছেন, কোন সমস্যা কি হচ্ছে? না না, কোনো সমস্যা পর্যন্ত হয় নাই। যে স্টুডেন্ট অবস্থা 2000 সাল থেকে, আমি তখন ইন্টারমিডিয়েট পাস করি 2000 সালে, তখন থেকেই ছাগলের খামার শুরু। বর্ষাকালে বেশি সমস্যা হলে কস্তুরি তো খায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। দর্শক, আজ আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার নাগরুহা গ্রামের শাহাদত ভাইয়ের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খামার। এই মুহূর্তে শাহাদত ভাই উপস্থিত না থাকায় কথা বলছি তার বড় ভাই বাবু ভাইয়ের সাথে। দর্শক, আজ আমি ছাগল লালন পালন, আয় ব্যয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার চেষ্টা করব। আশা করছি ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবু ভাই কেমন আছেন? আছি ইনশাআল্লাহ, মোটামুটি ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর যার জন্য বিশেষ করে আপনার এই ছাগলের খামার দেখতে আসা আমার খুবই ভালো লাগছে যে আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার এখন যদিও খুবই কম পাওয়া যায়, তো আপনারা এখানে দেখছি ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং ব্ল্যাক বেঙ্গলের একটা খামার বিশেষ করে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে আপনি আবদ্ধভাবে পালন করছেন, অনেক বড় একটি শেড, অনেকটা হাইটের উপরই করা, সম্ভবত নিচে এটা খাল গর্ত পাগার যেটা আমরা বলি, সেই পাগারের উপরে করা আর কি। ছাগল পালনের সাথে সম্পৃক্ত হলেন কত বছর আগে, কীভাবে শুরুটা করেছেন যদি একটু বলতেন? প্রথম মানে পড়াশোনা জীবনে আপনার মানে পড়াশোনা করছি, কিন্তু চাকরি বাকরি তো হয় নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তখন চিন্তা ভাবনা করলাম যে কিছু তো একটা করা লাগবে। আচ্ছা, প্রথম চিন্তা করছিলাম যে অল্প ছোট করে খামার করব, তারপরে মানে গড় দিবে আল্লাহ, করলাম যে বাড়াবাড়ি দেই। আচ্ছা, আস্তে আস্তে যদি হ্যাঁ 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 বাড়তে থাকে তখন চিন্তা করলাম যে দেশি জাতের ছাগল কিনে, মনে করেন যে 2000 স্টুডেন্ট অবস্থায় 2000 সাল থেকে, আমি তখন ইন্টারমিডিয়েট পাস করি 2000 সালে, তখন থেকেই ছাগলের খামার শুরু। তার মানে ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় ছাগল পালন শুরু করলেন? জি। তখন কয়টা কোথা থেকে কিভাবে সংগ্রহ করলেন? তখন 20টা এই আপনার সলঙ্গা হাট থেকে দেশি ছাগল কিনছিলাম। আচ্ছা আচ্ছা। কেনার পরে এখান থেকে ইনশাআল্লাহ সেটা কি বাচ্চা নিয়ে আসলেন নাকি আপনারা? ছোট ছোট বাচ্চা নিয়ে আসছিলাম। 6 মাস পর, 2 মাস পর পরে, 2 মাস পর থেকেই সেগুলো কনসেপ্ট বা হিটে আসলো আর হিটে আসলো। হিট দেওয়ার পরে আস্তে আস্তে এখন ইনশাআল্লাহ আমার খামার অনেকগুলো আর কি, অনেকগুলো আমি মাঝখানে তো বিক্রি করছি। 2000 সাল থেকে আজ কিন্তু আপনার 22-23 বছর ছাগল পালনের সাথে, 22টা বছর। জি। আমার দেখা অনেক ছাগলের খামারই আপনাদের মতো এরকম শুরু করলেও টিকে থাকতে পারেনি, ঝরে গেছে অনেকেই। হুটহাট করে করছে, তারা আসছে অনেকগুলো ছাগল একসাথে নিয়ে আসছে, ঝরে গেছে, নেই। 2-3 বছর পরে তারা কিন্তু নেই, আর সেই খামারগুলো বিলীন হয়ে গেছে। কিন্তু আপনার খামারটি আজ 20 বছর ধরে টিকে আছে। পার্সোনাল ডাক্তার রাখা আছে, ডাক্তারের ট্রিটমেন্ট নেওয়া হয় প্রত্যেক মাসে মাসে 15 দিন পর পর ডাক্তার আসে। আর এমনিতে সমস্যা হলে সার্বক্ষণিক ডাক্তার তো আপনার পাশে আছে। বাবু ভাই, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ছাগল, গরু, ভেড়া, কবুতর, আপনি যেটাই পালন করতে যান না কেন, প্রথমে আমাদের যে বিষয়টি মাথা নিতে হয় সেটা হচ্ছে খাবার। যদি খাবারের সঠিক ব্যবস্থাপনা করা না যায়, সেই ক্ষেত্রে পালনে কিন্তু ব্যাঘাত সৃষ্টি হয় অবশ্যই, এবং পালন করা অসম্ভব হয়ে পড়ে আর কি। তো সেই ক্ষেত্রে কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন? জমিতে ঘাস গাড়া আছে, বর্ষার সিজনে আপনার বর্ষায় তো সাধারণত খাবার পাওয়া যায় না, উঁচু জমিতে ঘাস গাড়া আছে, ওখান থেকে ঘাস আসে। তারপরে মনে করেন কস্তুরি, তারপরে কলমি শাক যেটাকে বলে, ওই যে কলমি শাক, ওটাও ছাগল খায়। আর কলমি শাকই মানে ভালো থাকে ছাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্ষা তো থাকে 2-3 মাস বা 4 মাস বর্ষাকাল। এই সময়ের পরে বিশেষ করে যখন আশ্বিন কার্তিক দিয়ে পানি নেমে যাচ্ছে, তখন কিন্তু আবার চারণ ভূমিগুলো বা আপনার ভূমিগুলো কিন্তু আবার জেগে উঠছে, তারপরে সেখানে ঘাস লাগা দিচ্ছে। বর্ষাকালটা আসলে দুঃসময়ই বলবো আমি কিন্তু এই ছাগলের জন্য। সেই সময় আপনি খাওয়াচ্ছেন কি বিভিন্ন গাছের পাতা? হ্যাঁ, বিভিন্ন গাছের পাতা খাওয়াই। বিভিন্ন গাছের পাতা খাওয়াচ্ছেন? জি, পাতা খুব কমই খাওয়াই, মানে ঘাস, উঁচু জমিতে ঘাস আছে। আচ্ছা আচ্ছা, ঘাসই খাওয়াই। ও সেগুলো পানিতে ডোবে না? না না, বনার পানিতে ডোবে না, ডোবে না। সেখানে উঁচু জমিতে ঘাস সারা বছরই থাকে। বর্ষাকালে বেশি সমস্যা হলে কস্তুরি তো খায়।
কচুরি খাচ্ছে। কচুরি ব্যাপক হারে খায়। আপনি তো আবদ্ধভাবেই পালন করছেন। জি, বাইরে নেওয়া হয় না শুরু ছাগল। থেকেই তো আপনি আবদ্ধই। জি। এই যে আবদ্ধ যে দীর্ঘদিন ধরে পালন করছেন, কোন সমস্যা কি হচ্ছে? না না, কোনো সমস্যা এ পর্যন্ত হয় নাই। কোনো সমস্যা হয়নি? ইনশাআল্লাহ আমি লাভবান হচ্ছি আচ্ছা, ছাগল আচ্ছা। পেলে। এখন ছাগল আপনার কতগুলো সব মিলে? এখন সব মিলে বাচ্চা কাচ্চা দিয়া 45-50 হবে। 45টার মতো। আমরা যে 45টা ধরি, বাচ্চা আছে, আমরা বাচ্চারা হিসাবে না যাই। তো সেক্ষেত্রে এখন মোটামুটি কনসেপ্ট করা আছে, অর্থাৎ গর্ভধারণ অবস্থায় কয়টা? গর্ভধারণ অবস্থায় এখনো ইনশাআল্লাহ 17 আছে। 17টা আছে। জি। আমি তো ছোট এই ছোট মনে এক হচ্ছে মাস, কিন্তু। এক মাসে না, এই যে এইগুলি এগুলো সবই কনসেপ্ট। এগুলো সবই কনসেপ্ট। এটা কি এখান থেকেই সব বাচ্চা? এখান থেকেই। এখান থেকে হ্যাঁ, বাচ্চা? বাইরে তো নেওয়া হয় না। এত ছোট বাচ্চা, এই যে এগুলোর বয়স কতদিন? এই যে একটা এখানে দেখতে পাচ্ছি, এই যে এই একটা, এটার বয়স কত? এর 3 মাস বয়স। এটা 3 মাস বয়স। 3 মাস বয়স। ব্ল্যাক বেঙ্গল 3 মাস বয়সের একটি বাচ্চা ছাগল, খুবই চমৎকার। কিন্তু এটা কি পাঠির বাচ্চা? তো জি, ওটা পাঠির বাচ্চা। পাঠির বাচ্চা। খাসির বাচ্চা অনেকগুলো ছিল, বিক্রি করে দেওয়া হয়েছে। এর মধ্যে খাসি কিছু বিক্রি করে দিলেন? হ্যাঁ, খাসি কিছু বিক্রি করে দিয়েছে। দাও 16-17টা বিক্রি করা হয়েছে। 16-17টা বিক্রি করে দিলেন। প্রিয় দর্শক, কথা বলছি পল্লী পশু চিকিৎসক নূর মোহাম্মদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন? জি ভাই, ভালো আছেন। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো ভাই, আপনার কাছে আমরা যে বিষয়টি একটু জানতে চাবো, সেটা হচ্ছে আপনার এই ছাগল পালন করতে গেলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দেখা যায়। সেক্ষেত্রে কি ধরনের রোগ ব্যাধিগুলো ছাগলের হয় বলে আপনার মনে হয়? ছাগলের একমাত্র মারাত্মক রোগ হচ্ছে পিপিআর। পিপিআর, আচ্ছা আচ্ছা। যেমন 6 মাস পর পর এটা ভ্যাকসিন করতে হয় নিয়মিত। ভ্যাকসিন করলে এই রোগটা সাধারণত দেখা যায় না। আচ্ছা। বিশেষ করে এই রোগটা বর্ষার পরে, মানে বর্ষার যখন পানি নেমে যায় তখন এই রোগটা বেশি আক্রমণ করে। আচ্ছা আচ্ছা। তখন বর্ষার পরে এটা ভ্যাকসিন করে দিলে আর ইনশাল্লাহ হওয়ার কোনো ভয় থাকে না, যদি ভ্যাকসিন মিস না করে। আর যদি মিস করে সেক্ষেত্রে তো করার কিছুই থাকে না। আচ্ছা। আর এই পিপিআর রোগটা যদি ধরে একটা ছাগল, 95% মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আচ্ছা। আর 5% মানে বেঁচে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। 5% বাঁচে। আর তাছাড়া এমনি কোন ধরনের রোগগুলো? তাছাড়া এমনি যেমন ইপিমিরাল হতো, ইপিমিলের ফিভার, আচ্ছা, মানে জ্বর ঠান্ডা যেটা একসাথে হয়, হ্যাঁ, সেটাই বেশি হয়। তাছাড়া অন্যান্য কোনো সমস্যা সাধারণত মানে, আর একটা দেখতেছি কিছুদিন ধরে স্কিন ডিজিজ। হ্যাঁ, আমরাও দেখছি এই খামারে একটা দেখছেন স্কিন ডিজিজ। এইটাই মূলত আমার এই বিগত, আমি বেশ কয়েকদিন ধরে এখানে দেখাশোনা করি, আমার ইয়াতে প্রথম এসকে স্কিন ডিজিজ দেখলাম। দেখলেন আজকে? তাছাড়া সাধারণত অন্য কোনো সমস্যা হয় না। তবে কিভাবে রাখলে এই ছাগলগুলোর রোগ ব্যাধি কম হয় বলে আপনার মনে হয়? ছাগলের রোগ ব্যাধি আসলে খামারটা রোগ ব্যাধি কমই হয়, কম হয়, কারণ এটার সবকিছুই নিয়মাফিক। কারণ ছাগল যা মানে উচ্ছিষ্ট ছাগলের যেটা, সেটা বাইজে যাইতেছে না, সেটা নিচে পড়ে যেতেছে। মানে খামার ফ্রেশ, খামার যত ফ্রেশ থাকবে ছাগল তত সুস্থ থাকবে। হ্যাঁ, অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে একটি খামার অবশ্যই আদর্শ খামার যেটি, সেটি পরিষ্কার পরিচ্ছন্নতা প্রথম। জি, অবশ্যই পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে সেই খামারে এমনিতে রোগ ব্যাধি কম হয়। এই যে স্কিন ডিজিজ যে রোগটা, এই রোগটা কেন হয় বলে আপনার মনে হয়? স্কিন ডিজিজ সেটা হলো ভাইরাস জনিত। আচ্ছা আচ্ছা। ধরেন যে এটাতে অনেক ময়লা আবর্জনা লেগে থাকে, কোথায় একটা জীবাণু লেগে গেল, ওটা থেকে স্কিনের সমস্যা ধারণ করে। এটা ধারণ করার পরে যখন আপনার মানুষের শরীরে যখন খাউজানি হয়, ওইটা খাউজালি কিন্তু আরো বেশি হয়। ঠিক স্কিন ডিজিজের সেম প্রবলেম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে অ্যালার্জি থাকলে ওইটাতে আরো বেশি আক্রমণ করে। আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ছাগলের সবচেয়ে মহামারী রোগ যেটা সেটা পিপিআর। আর তাছাড়া মহামারী সেরকম রোগ কি আছে? মারাত্মক রোগ, মারাত্মক রোগ খুরা আছে, পিপিআর আছে, এটি। তাছাড়া অন্য কোনো রোগ কম হয়, অন্য কোনো রোগ খুব কম হয়। ব্ল্যাক বেঙ্গল এমনিতেই মানে রোগ ব্যাধি একটু কম, হ্যাঁ, খুবই কম, প্রতিরোধ ক্ষমতা ওদের বেশি। অবশ্যই। একটি খামারে বিশেষ করে আপনার 40টা ছাগল আছে, সেখানে কয়টা পাঠা হলে ভালো হয় বলে আপনার মনে হয়? 40টা ছাগলের জন্য আপাতত মোটামুটি তিনটা পাঠা হলে ভালো হয়। 3টা পাঠা, কিন্তু যেহেতু আমাদের 2টা পাঠা আছে, আর একটা হয়তো মানে রাখবে আর কি। আচ্ছা আচ্ছা। মানে প্রথম পর্যায়ে যখন ছাগল অল্প ছিল তখন একটা পাঠা ছিল। আচ্ছা। পরবর্তীতে আরেকটা বাচ্চা ভালো দেখে রেখে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা। এখন আরো রাখার চিন্তা ভাবনা আছে যে আরো 2টা পাঠা রাখবে। এই যে ব্ল্যাক বেঙ্গল আছে, এর মধ্যে যদি আপনার একটা উন্নত জাতের পাঠা দেওয়া যায়, সেক্ষেত্রে এখানে কি জাত উন্নয়ন করা সম্ভব? জাত উন্নয়ন করা সম্ভব, কিন্তু অন্যান্য জাতটা আসলে আমাদের দেশের পরিবেশের সাথে ব্ল্যাক বেঙ্গল ছাড়া অন্য কোনো জাতটা ওইরকম ভাবে সেট আপ না। এখানে ওই ছাগলগুলো টিকতে পারবে। নিচু এলাকা, স্যাঁতসেঁতে মাটির সংখ্যা বেশি এবং ঠান্ডা মাটি, এই পরিবেশের জন্য বেশ করে ব্ল্যাক বেঙ্গলটা উপযোগী। আর আমাদের দেশেরই অন্য উঁচু যে এলাকাগুলো আছে, ওইগুলোতে অন্যগুলো পালন করা যাচ্ছে, পালন করতেছে আর কি। এখানেও ছিল অনেক উন্নত জাতের ছাগল ছিল, কিন্তু যে ঠান্ডা লাগে মানে ইপিমিরাল ফিভারে সবগুলোই মানে অ্যাক্সিডেন্ট করছে। তো বাচ্চা কয়টা করে হচ্ছে? বাচ্চা প্রথম অবস্থায় একটা করে হয়েছে। আচ্ছা।
এখন ইনশাআল্লাহ যেটাই মানে পরের বিয়ানে আসছে এগুলি 2টা করে হচ্ছে। দুইটা প্রথমে একটা করে বাচ্চা হচ্ছে, পরে 2টা করে, পরে 2টা করে হচ্ছে। 3টা করে কোন পর্যায়ে হচ্ছে? দ্বিতীয়বার না তৃতীয়বারে? তৃতীয়বারে যা 3টা করে হচ্ছে, যে ওইগুলির 3টা করে হচ্ছে। এই বড় যেগুলো, জি যেগুলো বড়গুলি, যেগুলো দৈহিকভাবে একটু বড়, ওইটা 3টা বাচ্চা দিছে। হ্যাঁ এটা 3টা করে বাচ্চা হচ্ছে। জি 2টাই বেশি হচ্ছে আর কি, 3টা কমই হয়, 3টা হলে বাঁচানো সম্ভব হয় না। আচ্ছা বাচ্চা দেওয়ার পরে সেটা আবার হিটে আসে কতদিন? হিটে 1 মাস পরে হিটে আসে। 1-1.5 মাস সময় লাগছে আপনার হিটে আসতে 1 থেকে 1.5 মাস, 1 থেকে 1.5 একটু বেশি হয় আবদ্ধ থাকার কারণে একটু বেশি হচ্ছে সম্ভবত। তো এটা নিয়ে বিশেষ করে ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা আরো খামার বৃদ্ধি করব, পাড়ার উপরে আছে, এখানে সর্বোচ্চ 1-150 ছাগল রাখা যাবে যে খামার আছে। আচ্ছা আপনার ছাগলটা তো বিক্রি করছেন? জি ওই খাসিগুলি বিক্রি করি, কিন্তু পাটিগুলি তো বিক্রি করি না। কি একবারই করছেন বা যখন বিক্রির উপযোগী হচ্ছে এখনই বিক্রি করে দেয়? তখনই মানে বিএনের তো মেলা ধাপ আছে। আচ্ছা আচ্ছা, মানে একসাথে তো মানে বাচ্চা দিচ্ছে না, অর্থাৎ প্রায় সারা বছরই টুকটাক বাচ্চা পাচ্ছেন, সেই ক্ষেত্রে যেটা বিক্রির উপযোগী হয়ে যাচ্ছে সেটা বিক্রি করে দিচ্ছেন। জি এরকম সারা বছরই চলছে। আমার দর্শক বন্ধু আছে অনেকেই তাদের মতো এরকম খামার থেকে কিন্তু ছাগল ক্রয় করতে চায়, সেই ক্ষেত্রে বিক্রি করা যাবে তো কেউ যদি চায়? হ্যাঁ অবশ্যই বিক্রি করা যাবে। হ্যাঁ অবশ্যই ছাগল, কিন্তু আমার তো দেশি ছাগল, এখন তো এই দেশি ছাগল লোকজন খুব কম পালে। সব বর্তমান বাংলাদেশে কিন্তু বিভিন্ন প্রজাতির ছাগল দেখা যাচ্ছে, তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, তারপরে আপনার বিটল, এরকম ভ্যারাইটি জাতের কিন্তু ছাগল আছে। তো এগুলো বাদ দিয়ে আপনি দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কেন পালন করছেন? ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করছি, এই ছাগলে আপনার রোগ ব্যাধি অনেক কম। আচ্ছা আচ্ছা, রোগ কম, যার কারণে আমি এইগুলি পালন করছি। আর ওই বড় জাতের ছাগলগুলি রোগে থাকে, এই সাধারণ ঠান্ডায় তো ওগুলি মানে অচল হয়ে যায়। এর আগে কয়টা ছিল মারা গেছে। আচ্ছা এখন তো চলছে শীতকাল, আর শীতকালে বাচ্চা হলে কিন্তু বাঁচানো একটু কঠিন হয়ে যায়, কিন্তু কিভাবে রাখছেন? এই দেশি ছাগল বাঁচানো সহজ আছে, দেশি ছাগলে অতটুকু ঠান্ডা লাগে না। আচ্ছা আচ্ছা, ওই যে বাচ্চা আছে ওগুলি মনে করেন যে ঠান্ডা নাই, ওগুলি এর আগে যেগুলি গায়ের নিচে তো কোনো জাবা জঙ্গল দিয়ে রাখছেন? এই পাশে হ্যাঁ জাবা জঙ্গল দেওয়া আছে, কিছু জঙ্গল দেওয়া আছে, এখানে মশারি টানা দেওয়া হয়, মশা থাকে, মশা ধরে। আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে চারপাশে কিন্তু আপনার কাপড় লাগানো আছে, যেন ওই পাশ থেকে ঠান্ডাটা না আসে, আর নিচ থেকে যেন ঠান্ডাটা না উঠতে পারে, জাবা জঙ্গল দেওয়া আছে, জঙ্গল করে দিচ্ছেন, থাকছে ভালো থাকছে, জঙ্গল আছে, কার্পেট আছে। আচ্ছা আচ্ছা, যার জন্য আপনার ছাগলের বাচ্চার কোনো সমস্যা হচ্ছে না? কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা হয়নি এখনো? না ইনশাআল্লাহ হয় না। কোনো ছাগল আপনার মারা গেছে এরকম শীতে? এরকম শীতে মারা যায় না, কিন্তু অন্য কারণে মারা গেছে। আচ্ছা আচ্ছা, দুধ না পাওয়ার কারণে মারা গেছে কতগুলি বাচ্চা। আচ্ছা, তাছাড়া এমনি কোনো সমস্যা হয় নাই। আপনি যে শেডটি করেছেন এখানে, আপনার এই শেডটি কত ফিট বাই কত ফিট আছে? ওসারে আছে 14 ফিট, 14 ফিট ওসারে আছে, আর লম্বায় আছে 50 ফিট। লম্বা আছে 50 ফিট আর 14 ফিট ওসার জি চওড়া। তো সেই ক্ষেত্রে এই শেডটি করতে আপনার কত টাকার মতো খরচ হয়? আমার শেডটি করতে তখন একটু টিনের দাম সস্তা ছিল, যার কারণে ওই সময়ে 1,20,000 টাকা খরচা হয়েছে। 1,20,000 টাকা আপনার শেডটি করতে খরচ? জি, নিচে খুঁটি আছে। হ্যাঁ, নিচে আছে সিমেন্টের খুঁটি আছে, তারপরে কাঠের খুঁটি দেওয়া আছে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে মোটামুটি এই যে শেডটি করেছেন, এখানে আপনার কতগুলো ছাগল রাখা যেতে পারে? এখানে 150 ছাগল রাখা যেতে পারে। 150? জি 150। এখন 50 আছে, আর তো এক কোনায় ভরতেছে না। আচ্ছা আচ্ছা, পুরোটা 150 ছাগল, হ্যাঁ 150 ছাগল অনায়াসে রাখা যাবে। আশা আছে আমি ছাগল আরো বৃদ্ধি করব। আচ্ছা আচ্ছা, শেষ যাতে ভরে আর কি, এই আশায় আছে, একটা পরিকল্পনা আছে। দেশে নতুন উদ্যোক্তা আছে অনেকেই চাচ্ছে আপনাদের মতো এরকম খামার করতে, অনেক কারণে ভয়ও পাচ্ছে, বিভিন্ন দ্বিধার ভিতরে কাজ করছে যে আমি শুরু করব, সেখানে সফল হব কিনা, কিভাবে রাখবো। আসলে একজন নতুন উদ্যোক্তা কিভাবে শুরু করলে ভালো হয় বলে আপনার মনে হয়? নতুন উদ্যোক্তা যদি শুরু করতে চায়, প্রথম অবস্থায় আপনার দেশি ছাগলই কেনা উচিত। কারণ হচ্ছে যে বড় জাতের ছাগল এগুলি রোগ ব্যাধি বেশি হয়, আর যদি প্রথমে রোগে আক্রান্ত হয় মারা যায়, তাহলে তো সে ভেঙে পড়বে। আস্তে আস্তে পরিকল্পনা আছে বড় ছাগল পালন করবো, যেমন আমি, তারও যেটি পরিকল্পনা করেন এইটা, তাহলে প্রথমে ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল দিয়েই। আচ্ছা, এখানে বিশেষ করে এই সেক্টরে ছাগল পালনের ক্ষেত্রে এমন কোনো বিষয় আছে কি যেটা জানা খুবই প্রয়োজন বলে আপনার মনে হয়? এমন কিছু জানার প্রয়োজন নাই, কিন্তু ডাক্তার রাখা লাগবে। ডাক্তার তারপরে আমি বিশেষ করে জানতে চাচ্ছি যে একটা ছাগল কোন পরিবেশে থাকে, আমি কিন্তু কিছুই জানি না। ধরেন আমার ছাগলের সাথে কখনো সাক্ষাৎই হয় নাই, কোন পরিবেশে থাকে, কি ধরনের খাবার খায়, কি ধরনের রোগ ব্যাধি হয়, এগুলো তো জানার দরকার আছে। এটা সাধারণত এই যে আপনার সাইন ফ্লু বলে ঠান্ডা, এই ঠান্ডা রোগেই বেশি হয়। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে গরমের দিনেও ঠান্ডা লাগে। ঠান্ডা তো হ্যাঁ, সেক্ষেত্রে রোগ ব্যাধি তো থাকবেই, যেহেতু প্রাণী রোগ ব্যাধি থাকাই স্বাভাবিক, এই বিষয়গুলো তো জানা দরকার অবশ্যই। আর আমার যেটা মনে হয়, তো আপনাদের মতো খামারি যারা আছে তাদের কাছে থেকে দেখে শুনে বুঝে শুরু না করে সেক্ষেত্রে তো লসে তো খেতে পারে। অবশ্যই, যেমন আমারই প্রথম অবস্থায় কিছু লস গেছে, হয়েছে আপনার, মারা গেছে কিছু। আপনার কিছু প্রথমে যখন শুরু করেছিল তখন কয়টা কি ধরনের সমস্যায় মারা গেল? ওগুলো প্রথম মারা গেল আপনার হাট থেকে কিনে আনা ছিল, কিছু রোগালাথাই আসিল, মানে গলা ফুলে, মানে ঠান্ডা, ওটা কি ধরনের ঠান্ডা জানি না, কিন্তু গলা ফুলে ফুলে মারা গেছে। আমরা যখন বিশেষ করে হাট থেকে ছাগল ক্রয় করি, আমি একটা খামার করেছি ধরেন, তো সেই ক্ষেত্রে সেই খামারে ছাগল আমি ঢুকাবো, আরো কিছু আমার মনে করেন 10টা আছে, আরো 5টা হাট থেকে নিয়ে আসছি, সেক্ষেত্রে আমি সরাসরি কি খামারে ঢুকাবো? না না, সরাসরি খামারে ঢুকানো যাবে না, ওটা আপাতত 7 দিন বাইরে রাখা লাগবে, অন্য জায়গায় সেভে রাখা লাগবে। এইগুলির অজান্তে ওদের কি হোম কোয়ারেন্টাইনে রাখতে হবে? এটা 14 দিন। 14 দিন হলে সবচেয়ে মনে হয় সবচেয়ে ভালো হয়, কিন্তু 7-8 দিন রাখলে ও সুস্থ হয়ে গেল, তখন এই আগার সাথে মিশন যাবে। সেখানে রেখে চিকিৎসা দিয়ে লিভার টনিক দিয়ে তারপরে আপনার খামারে নিয়ে আসা ঢুকানো, এটাই মনে হয় ভালো হয়। এটাই ভালো হবে, মানে এটা না করে এর আগে আমরা ক্ষতিগ্রস্ত আছি। নতুন উদ্যোক্তা আপনাদের মতো খামার থেকে ছাগল কিনলেই ভালো হবে না হাট থেকে কিনলে ভালো হয়? খামার থেকে কেনা সবচেয়ে ভালো হবে, কারণ হলো হাটে বেশিরভাগই মানে রোগ ব্যাধি ছাগল পাওয়া যায়, ওইগুলি তো বিক্রি করে, ভালো ছাগল তো কেউ হাটে নিয়ে আসে না, খুব কম। আর যখন খামারি থেকে কিনবি তখন তো সে দেখেই কিনবি, খামারি থেকে কিনলি পরে তার সবচেয়ে ভালো হবে আর কি, রোগ ব্যাধি ছাড়া পাবে। আর হাটে থেকে অনেক ধরনের ছাগল থাকে, আর ছাগল তো এইসব রোগে ছোঁয়াচে রোগেই আক্রান্ত হয় বেশি, তাই খামার থেকে কিনলি তার ভালো হবে, তার জন্য ভালো হবে। জি, তো ঠিক আছে বাবু, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল খামারের উত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের বাবু ভাইয়ে ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।